উদ্বোধনের ৬ দিন পর আসলে কি ঘটেছিল আকাশবীণায়? আসলেই কি দরজা ভেঙে গিয়েছিল, নাকি র্যাফট খুলে গিয়েছিল? এই সকল প্রশ্ন এখন সারা দেশবাসীর মনে। আকাশবীণার দরজা ভেঙে যাওয়ার যে সংবাদটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে সেটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছে বিমান। তারা বলছে দরজা ভাঙার মতো কোনো ঘটনাই সেদিন ঘটেনি, ঘটেছিল র্যাফট সেটি খুলে গিয়েছিল। আসল ঘটনাটি জানতে আমরা মুখোমুখি হই বিমানের সঙ্গে। বিমান দাবি করছে যে গণমাধ্যমে প্রকাশিত খবরটি কে বা কারা করেছে সেটি তারা নিশ্চিত নয়, তবে ঘটনার যে কিছু একটা ঘটেছিল সেটি সত্য। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির চতুর্থ প্রজন্মের এই বিমানটিতে কিছু একটা যে ঘটেছিল এবং তা কী ঘটেছিল সেটি জানতে আমরা এখন যাচ্ছি বিমানের কাছে। 787 ড্রিমলাইনার আকাশবীণা গত 11ই সেপ্টেম্বর কোলালামপুর থেকে BG-087 ফ্লাইট নিয়ে ঢাকায় অবতরণ করার পর এয়ারক্রাফটটি পরবর্তী ফ্লাইটের জন্য যখন প্রস্তুত হচ্ছিল তখন ওই ফ্লাইটে কর্তব্যরত ইঞ্জিনিয়ার অফিসার আমাদের বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারের মালামাল এয়ারক্রাফটে নেওয়ার সময় এমার্জেন্সি ডোর ওপেন করেন, বাট উনি এমার্জেন্সি ডোর ওপেন করার যে প্রপার প্রসিডিওর সেটা উনি ফলো করেন নাই, বিধায় ডোর ওপেন করার পরই র্যাফট খুলে যায় এবং র্যাফট খুলে যাওয়ার কারণে পরবর্তীতে সেই র্যাফটটা এয়ারক্রাফট ইউজ করতে গেলে এটাকে আমার কোনো পরীক্ষা করা প্রয়োজন এবং যে পরীক্ষা করার সুবিধা ঢাকায় নাই, যার কারণে র্যাফট ছাড়াই পরও এই ফ্লাইটটি ঢাকা থেকে কোলালামপুর দেশে ছেড়ে যায় এবং আমরা র্যাফটি লন্ডনে পাঠিয়েছি। আশা করছি আগামীকাল এটি চেকিং শেষে ঢাকায় ফিরে আসবে এবং পুনরায় আমরা এয়ারক্রাফট এটা প্রতিস্থাপিত করব। এই ঘটনায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সংশ্লিষ্ট প্রকৌশলীকে সাময়িকভাবে বরখাস্ত করেছে এবং তদন্ত কমিটি গঠিত করেছে। তদন্ত শেষে আমরা এই বিষয়ে পুরোপুরি বিষয় বলতে পারব। এই বিষয়টাকে আপনারা খুবই ছোট্ট একটা বিষয় বলতেছেন, কিন্তু এই ছোট্ট বিষয়ে প্রকৌশলীকে বরখাস্ত করার মতো একটা ঘটনা হলো, তাহলে আসলে বিষয় বড় কোনটা? বরখাস্ত হওয়ার বিষয়টি বড় নাকি? বড় কোনো বিষয় না। বিষয়টি হলো যে একটা ইঞ্জিনিয়ার একটা এয়ারক্রাফটে কীভাবে কাজ করবেন তাকে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর ফলো করতে হয়। যখন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর থেকে কোনো ভায়োলেট করে কিংবা ডেভিয়েশন করে, নিয়মের ব্যত্যয় করে, তখন সেটা আমাদের বিধি বহির্ভূত কর্মকাণ্ড করার দায়ে শৃঙ্খলা ভঙ্গ করে এবং শৃঙ্খলা ভঙ্গের দায়ে তার বিরুদ্ধে বিধিমূলক ব্যবস্থা নিতে হয় আমাদের। এটি প্রশাসনিক আইন এবং প্রশাসনিক নিয়ম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সেই নিয়মটাকে ফলো করে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং অফিসারকে আমরা সাময়িকভাবে বরখাস্ত করেছি এবং তদন্ত কমিটি করেছি। তদন্ত প্রমাণিত হবে অ্যাকচুয়ালি সেগুলো কী করেছিলেন এবং সেই অনুযায়ী আমাদের পরবর্তী ব্যবস্থা নেব। বরখাস্তের কারণটা যদি বলতেন, ওনার কেন বরখাস্ত কারণ হচ্ছে উনি এমার্জেন্সি ডোর ওপেন করার যে প্রপার প্রসিডিওর ছিল সেই প্রসিডিওর উনি ফলো করেন নাই। সেটা ফলো উনি না করাতে আমাদের র্যাপটা খুলে গেছে এবং র্যাপটা ছাড়াই আমাদেরকে এয়ারক্রাফটটা পরিচালনা করতে হয়েছে। কিন্তু দরজা এখন ঘটে নাই, যেটা অ্যাক্সিডেন্ট পত্রপত্রিকায় যে সংবাদ এসেছে দরজা খুলে গেছে, ভেঙে গেছে, এই ধরনের বক্তব্য সঠিক নয়। এখানে দরজা কোনো ভাঙেনি, দরজার জায়গায় দরজায় আছে এবং আমার পরবর্তীতে 1.5 ঘন্টা পর ফ্লাইটটি আবার পুনরায় পরবর্তী ফ্লাইট সম্পন্ন করে এখনও অ্যাজ ইউজুয়াল ফ্লাইট চলছে, কোনো সমস্যা আমাদের নেই এবং যে র্যাপটা খুলে গেছে সেই র্যাপটা আগামীকাল আমাদের লন্ডন থেকে চলে আসলে আমরা ইনশাল্লাহ সেটা এয়ারক্রাফটের প্রতিস্থাপন করে দেবো। এই র্যাপ না থাকার কারণে তো মানে এটা সমস্যাগুলো হওয়ার কথা। র্যাপটা একটা ইমার্জেন্সি ইকুইপমেন্ট, এর প্রতি এয়ারক্রাফটে থাকতে হয় এবং এই র্যাপ না থাকার কারণে আন্তর্জাতিক আইন অনুযায়ী আমরা আপাতত প্রতিটি ফ্লাইটে 55 জন যাত্রী কম পরিবহন করছি। এটা আন্তর্জাতিক আইন অনুযায়ী সেটা করা হচ্ছে। সেই ক্ষেত্রে বিমান তো ক্ষতির মুখে পড়লো একটা নাকি? একটা এয়ারলাইন্স পরিচালনা করতে গেলে এটি যেহেতু যান্ত্রিক একটা বিষয়, অনেক কিছুই ঘটতে পারে এবং অনেক কিছু হয়েও থাকে। আমরা বিধিমতো সেগুলো বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেই, কারণ আমাদের প্যাসেঞ্জারদের যাত্রাপথের যেন নির্বিঘ্ন হয় এবং যাত্রা যেন নিরাপদ হয় এবং
প্যাসেঞ্জার সেফটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সবচাইতে গুরুত্বপূর্ণ দিক, এবং এই সেফটিকে ইনশিওর করতে যেই আমরা প্রতিটি ফ্লাইটেই আমরা 55 জন করে কম নিচ্ছি, যেহেতু আমাদের একটা র্যাপ্ট কম আছে, এবং আশা করছি আগামীকাল র্যাপ্ট পুনরায় এই সংযোজিত হলে আমরা স্বাভাবিকভাবে 271 জন প্যাসেঞ্জার নিয়ে আমাদের উড়োজাহাজ উড়াতে সক্ষম হব ইনশাল্লাহ। দরজার একটি অংশের কথা বলতে হচ্ছে শাকিল ভাই, এগুলো কোনো অংশ না, কিছু না, এগুলো আর কিছু না। তাহলে র্যাপ্ট এটা কি দরজার একটা অংশ হিসাবে গ্রহণ করবে নাকি? র্যাপ্ট হচ্ছে এমার্জেন্সি ডোরের সঙ্গে সংযুক্ত থাকে। আপনারা জানেন এটি বাতাসে ভরা একটা ফলানো বেলুনের মতন, যেটি কখনো যদি এয়ারক্রাফট কোনো এমার্জেন্সিতে পড়ে, পাইলট যদি এমার্জেন্সি ল্যান্ডিং করে, সেটা পানিতে হোক কিংবা ভূমিতে হোক, তখন সঙ্গে সঙ্গে এমার্জেন্সি ডোর ওপেন হলে র্যাপ্ট খুলে যায় এবং র্যাপ্টের দিয়ে কিন্তু প্যাসেঞ্জার স্লাইড করে নেমে যায়। এটা হচ্ছে সেই জিনিস, এবং এটা এমার্জেন্সি ডোরের সংযুক্ত থাকে। উনি যখন পাইলটের ইঞ্জিনের যখন ডোরটা ওপেন করেছেন, ডোর ওপেন হওয়ার কথা, র্যাপ্ট ওপেন হওয়ার কথা না, বাট প্রপার প্রসিডিউর ফলো করার বিধায় দরজা ওপেন হওয়ার পর আবার র্যাপ্ট উনি ওপেন করেছে। শুধু র্যাপ্ট ওপেন হয়েছে, কিন্তু এটা ভেঙে পড়ার বিষয়টা ভেঙে পড়ার বিষয়টা সঠিক নয়, শুধু ওপেন হয়েছে। তাহলে এরকম মানে তথ্য কেন আসলো হঠাৎ করে মিডিয়াতে? এটা তো সেই সাংবাদিক বলতে পারি কেন লেখছেন, কীভাবে লেখছেন, কিন্তু ছবিও কিছু প্রকাশ করছে, ছবিগুলো তো সঠিক না। ড্রিমলাইনারের ছবি আপনি একটা রেজিস্ট্রেশন নাম্বার দেখবেন, আমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেবেন S2AJS, এটা আর যে ছবিতে সেটা কোন তার রেজিস্ট্রেশন নাম্বারটা, প্রতিটি গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার থাকে না, প্লেনের রেজিস্ট্রেশন নাম্বার থাকে। তার মানে ওই ছবি যেগুলো না, এটা আমি বলতাম, ছবি আমি দেখিনি যেহেতু আমি কিছু বলতে পারবো না।